কথা রে বাবা কলেজের ছেলে গুড় বয় এখানকার যত ছেলে আছে সব ছেলের চাইতে ভালো তাই বুঝি রুস্তমাকে পড়াতে আসে মানে পরীক্ষা শেষ হয়ে গেলে আর আসবে না নীলুদা সেনা হয়ে হলো কিন্তু সারা রাত্রি এখানে থাকে কেন মানে নীলুদা ভোরের পড়া তো খুব মনে থাকে বুঝলে কিন্তু এ সময় কর্তা বাড়ি নেই এ সময় একটা সমর্থ মেয়ের ঘরে এসে একটা যুবক ছেলে যদি রাত কাটায় না দিদি ভাই রকম সকম মুটে ভালো ঠেকছে না এই ব্যাপারটা কর্তাকে জানাই না তো ভালো পরে কিছু হয়ে টয়ে গেলে আমাকে আর দুই দিতে পারবে না না নীলুদা তুমি বাপির কানে এই সমস্ত কথা কিছু তুলো না বাপি হয়তো অন্যরকম কিছু মনে করতে পারে না না আমি বলে দিব দিদি ভাই আমি বলে দিব নীলুদা দোহাই দোহাই তুমি দিদি ভাই পরীক্ষার সময় মাস্টার কলেজের সব ছেলের চেয়ে বেশি গুড় ভাই দোহাই নীলুদা দোহাই আমি তোমার পায়ে পড়ছি নীলুদা সি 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 করো কি করো কি আমি হচ্ছি চাকর মানুষ তাহলে বলো বাপির কাছে তুমি কিচ্ছু কি বলবে না বলো না নীলুদা বলো না আমার কাছে সব লোকালে কি হবে দিদি ভাই আমি সব জানি গো নীলুদা ওই জালানার কাছে সারা রাত বসে বসে আমি শুনি পুষ্পাস কান পেতে শুনি গো লীলুদার কথা ছেড়ে দাও আর বেল পাকলে কাকের কি তবে একটা কথা দিদি ভাই বলো বলো মাস্টার মশাইয়ের সাথে যে সমস্ত কথা হয় সে সমস্ত গুলো ফিস ফিস করে না বলে একটু দূরে গলায় বলো আমি জানো জালানার পাশে বসে শুনতে পারি গো বুঝেছি বলবে না এই তো বেশ ব্যাপারটা তাহলে কর্তা কানে শুনো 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 আমরা যা কিছু বলবো আর যা কিছু করবো খুব জোরে জোরে করবো তাহলে হবে তো খুব হবে খুব হবে সত্যি কথা বলতে কি অনেকদিন তোমার দিদিমার শ্রীমদ দর্শন করিনি তো তাই তোমাদের রসালা শুনতে আমার ভারী ভালো লাগে এই নীলুদা ছাড়া বেজে গেছে এখনই উত্তম পড়াতে চলে আসবে তুমি যাও তো আমি যাচ্ছি যাচ্ছি সাবধানে দিদি ভাই সাঁতার গিতে গিয়ে আবার যেন ডুব দিয়ে বসো না ডুবেছ তো তো মরেছ কথাটা মনে থাকে যেন কথাটা মনে থাকে যেন ডুব দিতে কি আর বাকি আছে নীলুদা অনেক আগেই যে আমি ডুবে মরেছি আমি ডুবে মরেছি ডুবে মরেছি আমি ডুবে মরেছি তীর যমুনায় নাই তীর
মরিব সখি নিশ্চয় মরিব প্রাণনিধি কালো সাধে গারে দিয়ে যাব উত্তম ডার্লিং যত সময় আমি এসে পড়েছি কিন্তু এ তোমার কি অবস্থা তোমার পা ডলছে কেন কথা জড়িয়ে যাচ্ছে কেন বলো না ডার্লিং আর বলো না এক শালার ফোন তো একটি বন্ধুর পালাই পড়ে সামথিং রিং আই মিন আমি একটু মদ খেয়ে ফেলেছি ভগবান ইউ বিলিভ মি ডার্লিং মাইরি বলছি আমি খাইনি ওই শালায় জোর করে আমার গলে টক টক করে ঢেলে দিল ওহ ভগবান কি শুনছি কি দেখছি আমি রাগ করো না ডার্লিং আর কখনো খাব না এ আমি তোমার আমি তোমাকে ফুলের মতো পবিত্র বলেই জানতাম ভাবতাম মনটা তোমার গঙ্গা জলে ধোয়া কিন্তু তুমি আমাকে হুকুম দাও তোমার ওই ডান্ডায় আমার আত্মার আম ঠান্ডা হয়ে যাবে বদমাশি করার জায়গা পাও না মেয়ে মানুষের কাছে মাস্টার ফেরত এসেছ আজ তো আমি সিটিং ভাগ করে দোহাই নীলদা কথা শুনো মা কালীর দিব্যি মদ আমি খাইনি খাওনি না মানে এপ্রিল ফুল আজ পয়লা এপ্রিল লোককে ঠকানোর দিন তাই আমি তোমার দিদি ভাইকে ঠকানোর জন্য একটু মাতালের অভিনয় করেছি বটে দেখি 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 মুখ হ্যাঁ হ্যাঁ করতো দেখি হাত করো এই যে হাত করছি মাস্টার মশাই আজ কি ভুল বললে বাবা গোলাপ গাঁদা আর কত কি ফুলের নাম শুনেছি কিন্তু আবার বিজি ফুলের নাম তো জীবনে শুনিনি ইংরেজি কথা তুমি বুঝবে না আরে দেখতে হবে না দিদি ভাই আমি সব বুঝে ফেলেছি কিন্তু কি ফুল জানো বললে এপ্রিল ফুল এপ্রিল ফুল এপ্রিল ফুল এবার হয়েছে তো না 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 এসব তো আমার মনেই থাকবে না তার সে সুদা শুধু ধরে নেই নীলুদা